কেমনে বদলাই গেল ওই উপরের আসমানের উড়ন্ত মেঘের মতো, আর নদীর পানির মতো। মৌসুম বদলায় আর গাঙ্গের পানিও বদলায়, বেলা বদলায়, আসমানের রঙও বদলায়। বদলায় না শুধু আমাকে কপাল, বুকের ভিতরটা আইজও চিন কইরা ওঠে। চক্ষুটা বুঝলেই দেখি ওই ভয়াবহ দৃশ্য। ঘুটঘুটা আন্ধার রাত, গ্রামের মানুষ করা হাজারি, উত্তাল পদ্মার গাছ জমজম করা চিৎকার, আসমানেতে আর গরুম গরুম ডাক, আর মনু ব্যাপারীর করা হুঁশিয়ার, যার যার গড় সামাল দাও মেয়ারা। তোমাকে গড় বাঁচলে তোমরা বাঁচবা। চক্ষুটা বুইজা পাগলা হাতির মতো আইলো। কাল বৈশাখী ঝড়, তারপর তারপর সব শেষ হয়ে গেল। সব গড় গেল, বাড়ি গেল, বুকুর মধ্যে থাকা পরিবার পরিজন গেল, লগে গ্রামের সবাই নিঃস্ব হইল। বছর পাঁচেক আগে বাঁচতে বাঁচতে এই গহীন চরে আইছি। বালু চরে নিজের বেবাক কষ্ট চাপা দিছি। জ্বর আইলে অহনার পলায় যায় না। আমার হারানো স্বজন মনে কইরা জাবরাইয়া দড়ি। অহন গাঙ্গের পার আমার বসত ঘর, মাছরাঙ্গা পাখি আমার হারানো স্বজন। গভীর রাইতে চক্ষুটা খুইলা ছায়া থাকি ওই উপরের আসমানের দিকে। আইজও মনে হয় মায় আমারে চিল্লাইয়া চিল্লাইয়া কইতাছে, বাজান এত খাড়িস না, শরীরটারে একটু শান্তি দে। আর আমি হাসতে হাসতে কইতাম, কি যে কও মা, অহন কান্না করলে কখন করুম। আইস মা নাই, আমার সুখ নাই, শান্তি নাই, কিন্তু মায়ের ওই কথা মনের মধ্যে আইজও গাথা আছে। দিন বদলাইছে, তবে মনের গহীনের ক্ষত আইজও শুকাই নাই। মনটারে আইজ কংক্রিটের আস্তর দিয়ে মুইসা দিছি, কিন্তু মাঝরাইতে চোখের জল কংক্রিটের আস্তর মানে না। দুনিয়ার সমস্ত কষ্ট তখন বানের পানির মতো ভাইসা আহে, আর আমি এক টুকরা কাঠের মতো ভাইসা যাই, এক জায়গা থেকে আরেক জায়গায়। ইতি তোমাকে অনুতপ্ত।